বন্ধুরা, আমি ফাল্গুনি। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ফাল্গুনিস ফ্যাব লাইফ। সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর আজকে তো ঠাকুর চলে যাচ্ছে, কিন্তু এবছর সম্পূর্ণ অন্যরকম। আগের বছর যেমন আমরা সিঁদুর খেলতে পেরেছিলাম, ঠাকুরকে ভালো করে বরণ করতে পেরেছিলাম, তো সেরকম তো এবছর হবে না, তো সিঁদুর খেলাও হবে না। তো যাই হবে, যতটুকু হবে তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। আর আমি আগের বছরেরও কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করবো, যাতে তোমাদেরও মন ভালো হয়ে যায়। এবছর কিছু হচ্ছে না বলে নিরাশ হওয়ার কিছু নেই, পরের বছর তো আবার আসবে ঠাকুর, যাতে পরের বছর আমরা সুস্থভাবে কাটাতে পারি পুজোটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাজি ফাটানো হচ্ছে, আর এখানে প্রত্যেক বছর এইভাবেই বাজি ফাটানো হয়। আর বেশ ভালোই লাগছে দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর দশমীটা আমরা এইভাবেই কাটালাম আজকে, পাড়ায় থেকে পাড়ার আনন্দটা দেখে উপভোগ করে। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তুমি ভালো লাগে, তুমি ভালো লাগে,